डियर स्टूडेंट तुम्हारे सकल के स्वागत जाना हाउ कैन आई हेल्प यू यूट्यूब चैने। तो तुम्हारा जरा जिलेट 2022 एग्जाम अटेंड करते चले तुम्हारे सकल यूट्यूबर फ्री क्लासेसर साथे जिलेट कोचिंग व्यवस्था करी। तो अभिषेक सर तुम्हारे जिलेट मैथामेटिक्स क्लसटा निच्चन अलरेडी उन्नी दुटो तीनटे क्लस तुम्हारे नहींगल डेमो क्लस फ्री क्लस जगह यूट्यूबे पब्लिश करी से तुम्हारे अपलोड कर देा हो। जरा एखो पर्त जिलेट क्लैसे एडमिशन नाओनी जिलेट कोचिंगे जो तुम्हारा एडमिशन नीते चाहो डेस्क्रिपने लिंक आई लिंक के तुम्हारा एडमिशन नीते पर एक विषय एखे देखो जिलेटे जेहतु सिलेबास चेन्ज हो गए सरों जी आगे बोले तुम्हारे तो से हिसाब से निजेद के भलोभ प्रिपेयर करते हैं तब क्यों एक भलो रैंक करते पर। तो सर आज के अपनी मैथामेटिक्सर को चैप्टर करबें आज के मैथामेटिक्स नतुन जो सिलेबस 2022 बेस पैटर्नटार ऊपर सर तुम्हारे बाकी कोश्चन गुली करावें। तो सर आज के क्लास कंटिन्यू कर जो पार्ट आज के शुरू करार बेपार इमेजिनरी क्यूब रूट अफ यूनिटी मैंने एकर घनमूल बांगल्ला बोलते गले एकर घनमूल इमेजिनरी क्यूब रूट अफ यूनिटी जैगाटा के प्रथम बुझते हैं एकर घनमूल बेपार कि प्रथम जब हे कि जिनिसटा एलो इमेजिनरी क्यूब रूट अफ यूनिटी कैन बोलछे एटाके एई पोर्शनटाके प्रथमे जानबो एरपर जेटा जानबो सेटा होच्छे सेखान थेके किभाबे प्रब्लेम सल्विंग करब। ताहले प्रथमे कारण ये एम सी क्यू पैटर्ने अलवेज जे कोश्चनटाई एखाने करानो होबे बा जे कोश्चनटा स्टाडी मेटेरियाले देया होबे ठीक एक्जैक्ट सेई कोश्चन थाकबी तार कोनो ग्यारंटी नेई सेखाने थाकतेओ पारे ना थाकतेओ पारे। एबार आमार जदि थियोरिटिकल पार्टटा ठीक मतो करे बुझे ना थाके जेगुलो बेसिक जायगा थेके कोश्चन देबे होयतो कोश्चनटा खूब इजी किन्तु सेई जायगाटा बाद पड़े गेले होबे ना। तो बेसिक जायगाटाके प्रथमे आमादेर जानते होबे बेसिक जायगाटा होच्छे इमेजिनारी क्यूब रूट अफ यूनिटी माने वानेर यूनिटी माने होच्छे वानेर क्यूब रूट करले कत हय क्यूब रूट अफ वान इज व्हाट। ताहले प्रथमे जेटा करछि लेट क्यूब रूट अफ वन इक्वल टू एक्स दें एखान आससे एक्स किूब इक्वल टू दें वन एक्स किूब माइनस वन इक्वल टू दें जिरो ए किूब माइनस बी किूब ए किूब माइनस बी किूबर फर्मूला कि ए माइनस बी ए स्क्वायर प्लस ए बी प्लस बी स्क्वायर इक्वल टू जिरो। तेल एखान दुटो राशिर गुणफल मल्टीप्लीकेशन आछे दुटो राशिर मध्य ताहले एई दुटो इक्वल टू जिरो दैट मीन्स एक्स माइनस वन इक्वल टू आईदार जिरो और एक्स स्क्वायर प्लस एक्स प्लस वन इक्वल टू जिरो एक्स माइनस वन इक्वल टू जिरो देयरफोर एक्स इक्वल टू वन এই পার্টটা নিয়ে অসুবিধা নেই। নেক্সট পার্টটা যেটা রয়েছে নেক্সট পার্টটা সলিউশনটা এটা কোয়াড্রেটিক ইকুয়েশনে যে সলিউশন দ্যাট মিন্স এ এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি ইকুয়াল টু যদি জিরো হয় এখান থেকে এক্স এর ভ্যালু অ্যাকর্ডিং শ্রীধর আচার্য ফর্মুলা আমরা যেটা জানি মাইনাস বি প্লাস মাইনাস বি স্কোয়ার মাইনাস ফোর এ সি বাই টু এ এইটার সঙ্গে মেলালে এই ইকুয়েশনটাকে এটার সঙ্গে ম্যাচিং করলে আমরা যেটা পাচ্ছি এ এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি এটার সঙ্গে এই ইকুয়েশনটাকে যদি ম্যাচিং করি দেন এ এর ভ্যালু পাচ্ছি এ এর ভ্যালু ওয়ান বি এর ভ্যালু হচ্ছে বি এক্স এখানে অনলি এক্স বি এর ভ্যালু ওয়ান সি কনস্ট্যান্ট পার্টটা ইকুয়াল টু ওয়ান এটা এই ইকুয়েশনে বসিয়ে দিলে এক্স ইকুয়াল টু পাবো হচ্ছে মাইনাস বি দ্যাট মিন্স মাইনাস ওয়ান প্লাস মাইনাস বি স্কোয়ার বি স্কোয়ার মিন্স হচ্ছে ওয়ান স্কোয়ার মাইনাস ফোর ইন্টু এসি ওয়ান ইন্টু ওয়ান বাই টু ইন্টু ওয়ান দ্যাট মিন্স এক্স ইকুয়াল টু মাইনাস ওয়ান প্লাস মাইনাস ওয়ান মাইনাস ফোর রুট ওভার মাইনাস থ্রি বাই টু ইন্টু ওয়ান টু মাইনাস ওয়ান প্লাস মাইনাস এটা রুট থ্রি আই রুটের ভেতর মাইনাস ওয়ান থাকলে আই হয় সেটা আগের ভিডিওতে কোনো একটা ভিডিওতে বলে দেওয়া আছে সেই জায়গাটা তোমরা দেখে নেবে কেন এটা আই হয়। তাহলে এখান থেকে দুটো ভ্যালু পেলাম এক্স ইকুয়াল টু একটা এক্সের প্লাস ভ্যালুর জন্য একটা এক্সের মাইনাস ভ্যালুর জন্য একটা তাহলে এটা পেলাম মাইনাস ওয়ান
प्लस रूट थ्री आई बाई टू एट एक पेलम आए पेलम एक्स इक्ल टू माइनस वन माइनस रूट थ्री आई बाई टू तेल टोटाल तीनटे भैलू पेलम एखान एक्सर इमेजिनारी क्यूब रूट अफ यूनिटी करते गले तीनटे भैलू पेलम एक्स इक्ल टू वन एक पेलम माइनस वन प्लस रूट थ्री आई बाई टू एक पेलम माइनस वन माइनस रूट थ्री आई बाई टू यही एक पेलम तेल मोट तीनटे पेलम যে তিনটেকে যে তিনটে আমরা পেলাম ইমাজিনারি কিউব রুট অফ ইউনিটির তিনটে রুট কিউব রুট অফ ইউনিটি কথার মানে হচ্ছে এখানে যে ইকুয়েশনটা ছিল ইকুয়েশনটা এক্স কিউব মাইনাস ওয়ান এক্সের পাওয়ারে থ্রি আছে মানে এক্সের তিনটে ভ্যালু বেরোবে তিনটে ভ্যালু আমাদের এখানে বেরিয়ে গেল ওয়ান মাইনাস ওয়ান প্লাস রুট থ্রি আই বাই টু ওয়ান মাইনাস প্লাস রুট থ্রি আই বাই টু ওয়ান এই যে যে থ্রিটা ভ্যালু বেরোলো সে ভ্যালুগুলোকে আমরা প্রথমে আর একবার লিখে নিই একটা এক্স এর ভ্যালু বেরোলো ওয়ান মাইনাস ওয়ান প্লাস রুট থ্রি আই বাই টু এটা একটা ভ্যালু বেরোলো মাইনাস ওয়ান মাইনাস রুট থ্রি আই বাই টু এই একটা ভ্যালু বেরোলো সাপোজ সে এই তিনটে ভ্যালুর মধ্যে এই তিনটে ভ্যালুর মধ্যে এই মিডল পার্টটা মানে মাইনাস ওয়ান প্লাস রুট থ্রি আই বাই টু এইটাকে আমরা সাপোজ ধরে নিচ্ছি ওমেগা এইটাকে বলছি ওমেগা দেখতে ডব্লুর মতো ওমেগা এটা তোমরা সবাই জানো এই সম্বন্ধে তাহলে মাইনাস ওয়ান প্লাস রুট থ্রি আই বাই টু এটাকে যদি ওমেগা দিয়ে ডিনোট করা হয় এটাকে যদি সে সাপোজ ওমেগা বলি তাহলে আমরা যদি ওমেগা স্কোয়ার করতে চাই তাহলে এটাকে কী হবে ওমেগার স্কোয়ার করলাম নিচেরটা ওপরটা এ প্লাস বি ফর্মে ফর্মে ভাঙবে এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার দ্যাট মিনস ওয়ান মাইনাস টু রুট থ্রি আই প্লাস থ্রি আই স্কোয়ার ডিভাইডেড বাই টু এ স্কোয়ার মিনস ফোর ওয়ান মাইনাস রুট থ্রি আই থ্রি আই স্কোয়ার মিনস আই স্কোয়ার এর ভ্যালু আই স্কোয়ার ইকুয়াল টু মাইনাস ওয়ান এটা সাবস্টিটিউট করলাম এটা মাইনাস থ্রি বাই ফোর দ্যাট মিনস মাইনাস টু রুট থ্রি আই বাই ফোর ওপর থেকে টু কমন নিয়ে নিচে টুটা কেটে দিলে যেটা দাঁড়াচ্ছে মাইনাস ওয়ান মাইনাস রুট থ্রি আই বাই টু এই ভ্যালুটা এবং আমরা ইমাজিনারি কিউব রুটে যে ভ্যালুটা বার করেছিলাম সেই ভ্যালু দুটো হচ্ছে সেম মাইনাস ওয়ান মাইনাস রুট থ্রি আই বাই টু মাইনাস ওয়ান মাইনাস রুট থ্রি আই বাই টু তাহলে একটা ভ্যালুকে ওয়ান যদি ওমেগা বলে ডিনোট করা যায় অন্যটা অবভিয়াসলি আসবে ওমেগা স্কোয়ার তাহলে এই যে গোটা ফর্মটা এখন এলো সেটা হচ্ছে একটা ভ্যালু হচ্ছে ওয়ান একটা একটাকে বলা হচ্ছে ওয়ান রুট অন্যটা হচ্ছে ওমেগা আর একটা হচ্ছে ওমেগা স্কোয়ার তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা যেটা করলাম সেটা হচ্ছে ইমাজিনারি কিউব রুট অফ ইউনিটি করতে গিয়ে ওয়ানের যে তিনটে রুট পেলাম সেটাকে একটাকে বলা হচ্ছে ওয়ান একটাকে বলছি ওমেগা এবং অন্যটা তার স্কোয়ার দ্যাট মিনস ওমেগা স্কোয়ার নেক্সট পার্টে যেটা করব এই তিনটে যে রুট পেয়েছি ওয়ান ওমেগা ওমেগা স্কোয়ার এই তিনটে যে রুট পেয়েছি এদের মধ্যে কী রিলেশন আছে সেই রিলেশনটা দেখব তাহলে এখনো পর্যন্ত আমরা ওয়ানের কিউব রুট করেছি কিউব কিউব রুট করতে গিয়ে দেখেছি তিনটে রুট পাওয়া গেছে ওয়ান ওমেগা ওমেগা স্কোয়ার এইবার আমরা দেখব এদের মধ্যে কী রিলেশন রয়েছে এদের মধ্যে রিলেশন প্রথমে আমরা যে তিনটে রুট পেয়েছি মানে আমি বলতে চাইছি সাম অফ রুটস যে রুটটা পেয়েছি তাদের সাম করলে কি হবে সাম করলে আসছে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার তিনটে রুট ওয়ান ওমেগা ওমেগা স্কোয়ার সাম অফ রুটস ইকুয়াল টু ভ্যালুগুলো জাস্ট বসিয়ে দিই ওয়ান তারপর একটা মাইনাস ওয়ান প্লাস রুট থ্রি আই বাই টু মাইনাস ওয়ান মাইনাস রুট থ্রি আই বাই টু এরকম তিনটে তিনটে ভ্যালু পেয়েছি এর মাঝখানে প্লাস আছে এটাতে টু এলসিএম করলে আসছে যেটা টু এলসিএম করলে এটা টু হবে টু মাইনাস ওয়ান প্লাস রুট থ্রি আই মাইনাস ওয়ান প্লাস মাইনাস রুট থ্রি আই এটা প্লাস রুট থ্রি আই মাইনাস রুট থ্রি আই কেটে গেল এলো হচ্ছে টু মাইনাস টু টু মাইনাস টু বাই টু দ্যাট মিনস জিরো বাই টু জিরো তাহলে সাম অফ রুটসের যে ভ্যালুটা পেলাম সাম অফ রুটসটা পেলাম জিরো তিনটে রুটের মধ্যে সাম তিনটে রুটকে যোগ করলে কি হয় সাম অফ রুটসের যে ভ্যালুটা পেলাম সাম অফ রুটসের ভ্যালুটা পেলাম জিরো এরপর হচ্ছে প্রোডাক্ট অফ রুটস তিনটে রুটের মধ্যে গুণ করলে কি হয় তিনটে রুটকে প্রোডাক্ট করলে কি হয় প্রোডাক্ট অফ রুটসে যাব প্রোডাক্ট অফ রুটস দ্যাট মিনস ওয়ান ওমেগা
ওমেগা স্কোয়ার এদের প্রোডাক্ট বার করছি, এদের প্রোডাক্ট অ্যাকচুয়ালি ওয়ান ইন্টু ওমেগা স্কোয়ার মানে হচ্ছে ওমেগা কিউব, এইটা করলে কত হয়, ওয়ান ইন্টু ওমেগার ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান প্লাস রুট থ্রি আই বাই টু ইন্টু মাইনাস ওয়ান মাইনাস রুট থ্রি আই বাই টু, এটাকে করলে যেটা আসছে নিচে আসছে হচ্ছে টু টু ফোর, এটা এ প্লাস বি এ মাইনাস বি, এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ার মাইনাস রুট থ্রি আই স্কোয়ার, দ্যাট মিন্স ওয়ান মাইনাস থ্রি আই স্কোয়ার বাই ফোর, আই স্কোয়ার ইকুয়াল টু আই স্কোয়ার ইকুয়াল টু মাইনাস ওয়ান, ভ্যালুটা এখানে আই স্কোয়ারের জায়গায় সাবস্টিটিউট করে দিচ্ছি, দেন ওয়ান মাইনাস মাইনাস থ্রি বাই ফোর, দ্যাট মিন্স ফোর বাই ফোর অ্যান্ড দ্যাট ইজ ইকুয়াল টু ওয়ান, তাহলে দ্যাট ইজ ইকুয়াল টু ওয়ান হলে তাহলে ওমেগা কিউব প্রোডাক্ট অফ রুটসের ভ্যালু এলো ওয়ান। তাহলে এখান থেকে দুটো জিনিস পেলাম আমরা, যে এই তিনটে রুটের মধ্যে যে রিলেশন ছিল রিলেশন যে জায়গাগুলো থেকে দেখতে পেলাম, সাম অফ রুটসের ভ্যালুটা আসছে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ারের ভ্যালুটা আসছে জিরো, এবং প্রোডাক্ট অফ রুটস ওয়ান ইন্টু ওমেগা স্কোয়ার দ্যাট মিন্স ওমেগা কিউবের ভ্যালু আসছে ওয়ান। তাহলে এই দুটোকে ফর্মুলা আকারে আমাদের মনে রাখতে হবে। তাহলে এই চ্যাপ্টারে ইমাজিনারি কিউব রুট অফ ইউনিটি, এই চ্যাপ্টারের আমার কাছে তিনটে ফর্মুলা এখনও পর্যন্ত রইল। একটা হচ্ছে যে রুটগুলো কী কী, রুটগুলো ওয়ান ওমেগা স্কোয়ার অ্যান্ড সাম অফ দ্য রুটস হচ্ছে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার ইকুয়াল টু জিরো অ্যান্ড প্রোডাক্ট অফ দ্য রুটস দ্যাট মিন্স ওমেগা কিউব ইকুয়াল টু ওয়ান। তাহলে এই ফর্মুলাগুলোকে আমরা যেটা করব, এই ফর্মুলাগুলোকে এক জায়গায় রেখে বেশ কিছু ম্যাথ এই জায়গা থেকে দেখব। তাহলে এই ফর্মুলাগুলোকে প্রথমে এক জায়গায় করে নিতে হবে। তাহলে ফর্মুলা যে তিনটে পেলাম, ওয়ানের কিউব রুট একটা ওয়ান, একটা ওমেগা স্কোয়ার, তাদের মধ্যে রিলেশন যেটা ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার ইকুয়াল টু জিরো, এটাকে আমরা বলছি সাম অফ রুটস, অ্যান্ড আরেকটা যে ব্যাপারটা পেলাম সেটা হচ্ছে প্রোডাক্ট অফ রুটস, যে প্রোডাক্ট অফ রুটস রুটসটা যেটা পাচ্ছি ওমেগা কিউব তার ভ্যালু হচ্ছে ওয়ান। তাহলে এই তিনটে ফর্মুলা নিয়ে আমাদের এখানে বেশ কিছু ম্যাথ আছে। এই যে ম্যাথের যে জায়গাগুলো এখানে রয়েছে সেই জায়গাগুলো একটুখানি দেখব। সাপোজ একটা ম্যাথ তোমাদেরকে দেয়া আছে, এই ওয়েতে ম্যাথটা দেয়া রয়েছে যে ভ্যালুটা কী হবে, ডিটারমাইন দ্য ভ্যালু যদি বলে দেয় আমাদেরকে, যে ডিটারমাইন দ্য ভ্যালু কীরকম, ওয়ান মাইনাস ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা টু দি পাওয়ার ফোর, ওয়ান মাইনাস ওমেগা ফোর মাইনাস ওমেগা টু দি পাওয়ার এইট, এইটা ইকুয়াল টু কত জানার আগে আমরা একটা ইন্টারেস্টিং পার্ট দেখে নিই, যেটা আমরা মুখোমুখি করতে পারবো। এই ম্যাথটাকে সলিউশন আসছি তার আগে একটা জায়গা বলে দিই। সাপোজ এখানে যেমন দেয়া রয়েছে ওমেগা টু দি পাওয়ার ফোর, ওমেগা টু দি পাওয়ার ফোর, ওমেগা টু দি পাওয়ার এইট, এই ধরনের ভ্যালুগুলো কী হবে, মানে যেসব ওমেগার পাওয়ার যেগুলো হায়ার দ্যান থ্রি তাদের ক্ষেত্রে কী করবো, ওমেগার পাওয়ার হায়ার দ্যান থ্রি, সাপোজ ওমেগা টু দি পাওয়ার এইট, আমরা যে পাওয়ারটা আছে পাওয়ারটাকে জাস্ট থ্রি দিয়ে ডিভাইড করবো। থ্রি দিয়ে ডিভাইড করলাম, থ্রি টু সিক্স, টু রিমাইন্ডার, ভাগশেষ হচ্ছে টু, আমরা ভাগশেষ যেটা আসবে সেটা ওমেগার পাওয়ারে লিখব, দ্যাট মিন্স ওমেগা টু দি পাওয়ার ভ্যালু হচ্ছে ওমেগা স্কোয়ার। আরেকটা আছে ওমেগা টু দি পাওয়ার ফিফটিন বা সিক্সটিন, ওমেগা টু দি পাওয়ার সিক্সটিনের ভ্যালু কত হবে, সিক্সটিনকে টু দিয়ে ডিভাইড করি, থ্রি দিয়ে ডিভাইড করলে থ্রি ফাইভ যা ফিফটিন, পুরো রইল ওয়ান, এইটা ওমেগার পাওয়ারে লিখব, ওমেগার পাওয়ারে ওয়ান লেখা মানে হচ্ছে ওমেগা, দ্যাট মিন্স ওমেগা টু দি পাওয়ার সিক্সটিন ইকুয়াল টু ওমেগা। এইভাবে আমরা ওমেগার যে ধরনের পাওয়ারগুলো থাকবে, সাপোজ আরও একটু হায়ার পাওয়ার মানে ওমেগা টু দি পাওয়ার ওয়ান জিরো থ্রি, এই পাওয়ারটা করলে কত হবে, ওয়ান জিরো থ্রিকে থ্রি দিয়ে জাস্ট ডিভাইড, থ্রি থ্রি যা নাইন, ওয়ান থার্টিন, থ্রি ফোর যা টুয়েলভ, পুরো রইল ওয়ান, দ্যাট মিন্স ওমেগা টু দি পাওয়ার ওয়ান, দ্যাট মিন্স ওমেগা, তাহলে ওমেগা টু দি পাওয়ার ওয়ান জিরো থ্রি এর ভ্যালু এলো ওমেগা। তাহলে এবার এই সলিউশন ইকুয়েশনটা এবার সলিউশন করব। এটা সলিউশন করতে গেলে এটা ওয়ান মাইনাস ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, তারপরটা ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা টু দি পাওয়ার ফোর, ফোর আছে ওমেগা টু দি পাওয়ার ফোর আছে, ফোরকে থ্রি দিয়ে জাস্ট ডিভাইড করব, থ্রি দিয়ে ডিভাইড করলে ওয়ান, পুরো রইল, দ্যাট মিন্স এটা হচ্ছে ওমেগা, ওমেগা মাইনাস ওমেগা টু দি পাওয়ার ফোর, একটু আগে দেখলাম ওমেগা ভ্যালু এসছে ওমেগা টু দি পাওয়ার এইট, ওমেগা টু দি পাওয়ার এইটের ভ্যালুটা দেখেছি কত এসছে ওমেগা স্কোয়ার, এই লাইন থেকে এই লাইন এলো। এবার আমি পজিটিভ পার্টগুলোকে অলওয়েজ একসঙ্গে করবো, দ্যাট মিন্স ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার
माइनस ओमेगा तारपर वन प्लस ओमेगा माइनस ओमेगा स्क्वायर एखाने दुटो पार्ट नेगेटिव आछे दुटो पार्ट नेगेटिव ही थाकलो एइबार फर्मुलाटा जेटा फर्मुला पेयेछिलाम दैट मीन्स साम अफ द रूट्स एइ फर्मुलाटा पेयेछिलाम एइ फर्मुलाटाके एखाने काजे लागाबो एइ फर्मुलाटाके काजे लागाले ब्यापारटा आसछे जेटा वन प्लस ओमेगा स्क्वायर एखान थेके देखा जाक वन प्लस ओमेगा स्क्वायर एइ फर्मुला थेके वन प्लस ओमेगा स्क्वायर কত আসছে 1 প্লাস ওমেগা প্লাস ওমেগা স্কয়ার ইকুয়াল টু 0 দ্যাট মিন্স 1 প্লাস ওমেগা স্কয়ার ইকুয়াল টু কত আসছে মাইনাস ওমেগা তো এখানে সাবস্টিটিউট করে দেব মাইনাস ওমেগা ছিল মাইনাস ওমেগা এইখান থেকে 1 প্লাস ওমেগা মাইনাস ওমেগা স্কয়ার 1 প্লাস ওমেগা এখান থেকে এই ইকুয়েশন থেকে 1 প্লাস ওমেগা ইকুয়াল টু কত আসবে 1 প্লাস ওমেগা ইকুয়াল টু আসবে মাইনাস ওমেগা স্কয়ারটা ওইদিকে চলে যাবে তাহলে 1 প্লাস ওমেগা জায়গায় লিখতে পারি মাইনাস ওমেগা স্কয়ার এটা মাইনাস ওমেগা স্কয়ার অলরেডি ছিল 1 माइनस ओमेगा स्क्वायर एखान देखी जैगा जो देखते पाई जे वन इक्वल टू माइनस ओमेगा स्क्वायर वन इक्वल टू दुटोई पाठिए दिले तहले माइनस ओमेगा स्क्वायर भैलूटा होच्छे वन तहले माइनस ओमेगा स्क्वायर भैलूटा होच्छे वन तहले वन प्लस वन हलो तहले एइटा होच्छे माइनस टू ओमेगा तारपरटा होच्छे माइनस टू ओमेगा स्क्वायर तारपरटा होच्छे टू माइनस माइनस प्लस हो जाबे टू टू फोर टू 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 फोर फोर टू एट ओमेगा क्यूबे भैलूट ओमेगा क्यूबे भैल्यू हम वन दैट मीन्स ए गोटाटार टोटल क्वान्टिटीटार भैलूटा दाड़ो हे वन तेल तीनटे फर्मूला यूज करमेगार जो विभिन्न रकम पावरगुलो यूज कर मैथगुलो क्यों करा जाप्लाई करब भैलूगुलो के सबस्टिट्यूट करब वन प्लस ओमेगा प्लस ओमेगा स्कोयर थे इक्वल टू जिरो एखान भैल्यूगुलो के सबस्टिट्यूट कर ले टोटाल टर्मटार भैल्यू चले आसें ओमेगार पावर ग्रेटर दैन जख थ्री है ग्रेटर दैन थ्री हमें थ्री दिए डिवाइड कर जो हायर अर्डारे भैल्यू कत है हायर अर्डारे भैल्यूटा एखान डिटरमाइन करते पर सपोज और एक मैथ ये मैथ एक देखा देखा जा वन प्लस सपोज देखा ए प्लस बी तर होल क्यूब ए प्लस बी ओमेगा तार होल क्यूब ए प्लस बी ओमेगा स्क्वायर तार होल क्यूब एटाके सॉल्व करते बोलेछे एर सॉल्व करले एर सिम्प्लीफाइड आंसर की हबे सिम्प्लीफाइड आंसरटा आमरा देखबो ताहले एर सिम्प्लीफाइड आंसरटा जेटा हबे एटाके सॉल्व करले एटाके नॉर्मली ए क्यूब फर्मुलाटा भांगबो ए प्लस बी होल क्यूबे ए क्यूब प्लस थ्री ए स्क्वायर बी प्लस थ्री ए स्क्वायर बी प्लस थ्री ए बी स्क्वायर प्लस बी क्यूब एटा तेमनि भांगछि ए क्यूब प्लस थ्री ए स्क्वायर बी ओमेगा प्लस थ्री ए बी स्क्वायर प्लस ओमेगा क्यूब एटाके फर्मुलाय भांगछि ए क्यूब प्लस थ्री ए स्क्वायर बी ओमेगा स्क्वायर प्लस थ्री ए बी स्क्वायर ओमेगा टू दि पावर फोर ए स्क्वायर इंटू बी स्क्वायर प्लस बी क्यूब मीन्स ये पार्टार क्यूब बी क्यूब इंटू ओमेगा टू दि पावर सिक्स एबार ओमेगा जगह हायर पावर सेगुलो के लिए सल्यूशन करब बा क्यूबगुलो के एक जगह नहीं कतगुलो ए क्यूब आछे एकटा ए क्यूब दुटो ए क्यूब तीनटे ए क्यूब माने थ्री ए क्यूब थ्री ए स्क्वायर बी कौन जगह आछे थ्री ए स्क्वायर बी एखाने एकटा आछे थ्री ए स्क्वायर बी एखाने एकटा आछे एबं थ्री ए स्क्वायर बी एई जगह एकटा रयेछे ताहले थ्री ए स्क्वायर बीटाके कमन निलाम थ्री ए स्क्वायर बीटा कमन निले एखाने पड़े रइलो वन एई टर्मे पड़े थाकबे ओमेगा एई टर्मे पड़े रइलो ओमेगा स्क्वायर थ्री ए स्क्वायर बी स्क्वायर थ्री ए बी स्क्वायर এই টার্মটা কয় জায়গায় আছে এখানে আছে এই জায়গায় রয়েছে এবং এই জায়গায় রয়েছে এই জায়গায় থাকলে ভ্যালুগুলো কি আসবে এই জায়গায় থাকলে ভ্যালুগুলো আসবে হচ্ছে প্রথমটা থেকে 1 তারপরে পার্টটা থেকে ওমেগা স্কয়ার তারপরে টার্মটা থেকে ওমেগা টু দি পাওয়ার 4 তারপরে বি কিউবটাকে কমন নিচ্ছি বি কিউব এখানে একটা রয়েছে বি কিউব রয়েছে এখানে একটা বি কিউব রয়েছে তাহলে বি কিউবটাকে কমন নিচ্ছি এখানে বি কিউব মানে হচ্ছে 1 এইখানে বি কিউব মানে হচ্ছে ওমেগা কিউব বি কিউব এখানে বি কিউব মানে হচ্ছে ওমেগা কিউব আর এই পার্টে বি কিউব হচ্ছে ওমেগা টু দি পাওয়ার 6 তাহলে এখান থেকে পাচ্ছি যেটা এ 3 এ কিউব 1 প্লাস ওমেগা স্কোয়ার এর ভ্যালুটা হচ্ছে 0 1 প্লাস ওমেগা
এখানে ওমেগা টু দি পাওয়ার 4 4টাকে আমরা কি বলে সাবস্টিটিউট করতে পারি ওমেগা বলে সাবস্টিটিউট করতে পারি কেন কি 4টাকে 3 দিয়ে ডিভাইড করলে 3 1 যা 3 3 হচ্ছে মানে ওমেগা ওমেগা বলে লিখতে পারি এবং এই পার্টটা রয়েছে তাহলে এই পার্টটা ইকুয়াল টু 0 এবং এই পার্টটা ইকুয়াল টু 0 তাহলে এই পার্টটা লেখার দরকার নেই বি কিউবের সঙ্গে যেটা রয়েছে বি কিউবের সঙ্গে 1 ওমেগা কিউব মানে হচ্ছে 1 ওমেগা টু দি পাওয়ার 6 ওমেগা টু দি পাওয়ার 6টাকে একবার ভেঙে দেখব 6 কে 3 দিয়ে ডিভাইড করলে 3 2 যা 6 হয়ে যাচ্ছে মিলে যাচ্ছে মানে হচ্ছে এটাও ওমেগা ভ্যালু 1 তাহলে 3 a কিউব প্লাস 3 b কিউব এইটা হচ্ছে এটাকে সলভ করলে এর সরল আকার তাহলে এই ধরনের দুটো ম্যাথ থেকে পরপর যে দুটো ম্যাথ আমরা দেখতে পেলাম এই দুটো ম্যাথ থেকে আমরা কি দেখলাম যে 1 প্লাস ওমেগা স্কোয়ার ইকুয়াল টু 0 পুট করে এবং ওমেগা কিউব ইকুয়াল টু 1 পুট করে এই ধরনের যে ম্যাথগুলো রয়েছে ম্যাথগুলোর সলিউশন আমরা করতে পারবো এবার একটা একটু টাফ ধরনের একটু ম্যাথ দেখি এই ম্যাথটার সলিউশনটা তোমাদের কম্পিটিটিভ এক্সামে এই ধরনের ম্যাথটা মাঝে মাঝেই এসে থাকে তাহলে সেই ম্যাথটা একটু দরকার এখানে যেটা ব্যাপারটা বলে দেওয়া আছে সেই ব্যাপারটা হচ্ছে যে লেট আলফা বিটা বি ইমাজিনারি কিউব রুট অফ ইউনিটি ইউনিটি দেন প্রুভ দ্যাট আলফা টু দি পাওয়ার 4 প্লাস বিটা টু দি পাওয়ার 4 প্লাস আলফা টু দি পাওয়ার মাইনাস 1 বিটা টু দি পাওয়ার মাইনাস 1 দেন এটার ভ্যালুটা কত আলফা টু দি পাওয়ার 4 প্লাস বিটা টু দি পাওয়ার 4 আলফা টু দি পাওয়ার মাইনাস 1 বিটা টু দি পাওয়ার মাইনাস 1 এইখানে আরেকটা কথা কি বলা আছে আলফা বিটা বি ইমাজিনারি কিউব অফ ইউনিটি তাহলে আমরা ইমাজিনারি কিউব রুট অফ ইউনিটি করতে গিয়ে যেটা দেখেছি যে একটা জিনিস অন্য জিনিসটার স্কোয়ার হয় তাহলে আমরা এখানে লিখতে পারি যে আলফা ইকুয়াল টু বিটা স্কোয়ার বা বিটা ইকুয়াল টু আলফা স্কোয়ার এটাও চলবে এবং যেহেতু আলফা বিটা এই দুটো হচ্ছে কিউব রুট অফ ইউনিটি তাহলে এদেরকে কিউব করে দিলে তাদের ভ্যালু আসবে 1 দ্যাট মিন্স আলফা কিউব ইকুয়াল টু 1 অ্যান্ড বিটা কিউব ইকুয়াল টু 1 তার সঙ্গে আর আমরা কী জানি আর যেটা জিনিসটা জানি সেটা হচ্ছে এই দুটোর গুণফলটা কত হবে এই দুটোর গুণফলটা যেটা প্রোডাক্ট অফ রুটস সেই প্রোডাক্ট অফ রুটসটা কত হয় প্রোডাক্ট অফ রুটসটা হয় 1 তাহলে আমাকে এবার কী দেওয়া আছে সেই পার্টটা আমরা লিখবো দেওয়া আছে আলফা টু দি পাওয়ার 4 প্লাস বিটা টু দি পাওয়ার 4 প্লাস আলফা ইনভার্স বিটা ইনভার্স তার মানে এটা আলফা টু দি পাওয়ার 4টাকে কীভাবে লিখতে পারি আলফা কিউব ইন্টু আলফা বিটা টু দি পাওয়ার 4টাকে কীভাবে লিখতে পারি বিটা কিউব ইন্টু বিটা এইটা কী হচ্ছে আলফা ইনভার্স মানে 1 বাই আলফা বিটা ইনভার্স মিনস 1 বাই বিটা আলফা কিউবের ভ্যালুটা এখান থেকে পেয়েছি লিখে দিই 1 ইন্টু আলফা বিটা কিউবের ভ্যালুটা 1 পেয়েছি 1 ইন্টু বিটা প্লাস এইটা কি পেয়েছি 1 বাই আলফা বিটার ভ্যালুটা পেয়েছি 1 1 লিখে দিলাম তাহলে এটা কি পেলাম আলফা প্লাস বিটা প্লাস 1 আলফা বিটা ইমাজিনারি কিউব রুট অফ ইউনিটি তাহলে এইটা প্রোডাক্ট যদি হয় সাম অফ দ্য রুটসের ফর্মুলাটা কী দাঁড়াবে 1 প্লাস আলফা প্লাস বিটা ইকুয়াল টু 0 আমরা এখানে আলফা প্লাস বিটা প্লাস 1 ইকুয়াল টু পেয়েছি তাহলে ভ্যালুটা সাবস্টিটিউট করে দিলাম ভ্যালুটা সাবস্টিটিউট করলে এলো 0 তাহলে ফাইনালি আলফা টু দি পাওয়ার 4 প্লাস বিটা টু দি পাওয়ার 4 প্লাস আলফা ইনভার্স বিটা ইনভার্সের ভ্যালুটা কত এলো বিটা ইনভার্সের ভ্যালুটা এলো 0 এই প্রসিডিওর মেনটেন করে আশা করি এই জায়গাটা সম্বন্ধে তোমাদের সবারই ক্লিয়ার হয়েছে তাহলে দ্যাটস অল অ্যাবাউট ইমাজিনারি কিউব রুট অফ ইউনিটি এবার এই এই ধরনের এখান থেকে আরও কিছু এমসিকিউ প্যাটার্ন সেগুলো নেক্সট কোনো ভিডিওতে বা লাইভ ক্লাসে সেগুলো সব দেখিয়ে দেওয়া হবে ফিরে আসবো আমি অভিষেক স্যার আবার কোনো তোমাদের ম্যাথের ভিডিও নিয়ে ততদিন পর্যন্ত ভালো থেকো